আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি তৈরি করে দেখিয়ে দেব মুগ ডালের হালুয়া রেসিপি। খুবই দারুণ মজার আর খুবই হেলদি এবং টেস্টি। এতটাই মজার আর ফ্লেভারফুল, দারুণ লাগে এটা খেতে। চলুন দেখিয়ে দিই কি তৈরি করতে কি কি লাগবে। এখানে আমি মুগ ডালকে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ফুলে গেছে ডালটা। এবার একটা মিক্সার জারে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এটাকে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হয়। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব ঢাকনা লাগিয়ে। এই দেখুন এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি ডালটাকে। এবার একেবারে মিহি করে পেস্ট বানাতে হবে। এবার কি কি লাগবে এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি খোয়া ক্ষীর নিয়েছি। খোয়াটা আমি হাতে করে এইভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আর এইখানে কাজু আর আমন্ড বাদামকে কুচি করে নিয়েছি ভালোভাবে। আর এখানে লাগবে ঘি। আর আমি 2টো এলাচকে এইভাবে গুঁড়ো করে ছিলকাটা বাদ দিয়ে নিয়েছি। আর এখানে লাগবে গোলাপ পানি। এবার এই সবগুলো আমার লাগবে। আরও লাগবে দুধ, সেটাও আমি দেখিয়ে দেব। আর লাগবে চিনি শিরা। এখানে দেখুন 2 পেয়ালা চিনি আর হাফ পেয়ালা পানি দিয়ে আমি একটা ঘন শিরা বানিয়ে নিয়েছি চিনির শিরাটা তৈরি করা আর দেখালাম না, কম বেশি সবাই জানেন এটা, সেই জন্য আর দেখাইনি আমি। এখানে ঘন করে শিরাটা আমি বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুধটা আমি জাল করা দুধ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন। আমি এখানে প্যাকেটের দুধটা ব্যবহার করছি, আমুল কোম্পানির। এবার একটা কড়া চড়িয়ে দিয়ে এতে আমি ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর ঘিটা আমি এখানে একেবারে দেব না, আমি এখানে 1 কাপ পরিমাণ ঘি দিলাম। ঘিটা একটু মেল্ট হতে দেব। আর কিন্তু হালুয়াটা করার সময় আমি আবারও 2বার ঘি দিয়ে দেব করতে করতে। এখানে এবার ঘিটা গরম হয়ে গিয়েছে। আমি এবার যে মুগ ডালের পেস্ট বানিয়েছিলাম সেটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। খুবই ধীরে ধীরে ঢালতে হবে। এবার এটাকে আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। এই দেখুন ভাজা ভাজা শুকনো শুকনো হয়ে গিয়েছে। আমি এবার মাঝখানে আরেকটু পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আরও ভালো করে আমি মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। আর এটা ভাজা হলে কিন্তু এরকমই ঝরঝরে হয়ে যায়, তাতে ভয় পাবার কিছু নেই। এইভাবেই ঝরঝরে হয়ে গেলে এর মধ্যে শিরাটা ঢেলে দিতে হবে, যে চিনির শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম। আর চিনির শিরা বা চিনি দুটোই কিন্তু ইউজ করলে ডালের হালুয়া খুবই দারুণ হয়। এই সিক্রেট ফর্মুলাটা কিন্তু অনেকেই জানে না। চিনি বা চিনির শিরা আলাদা করে বানিয়ে যদি দুটোই ব্যবহার করা হয়, ডালের হালুয়াতে খুবই দারুণ মজার আর টেস্টি হয়। আর একেবারে নরম তুলতুলে হয় হালুয়াটা। আর গরম করে খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর হালুয়াটা এইভাবেই কিন্তু নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। আমি ভালোভাবে চিনির শিরাটা মাখিয়ে নিয়েছি ডালের মধ্যে। এবার এখানে আমি খোয়াটাও দিয়ে দিলাম। খোয়াটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। আর চিনির শিরা আমি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, আবারও ঢেলে দিলাম পুরোটা। আর চিনির শিরা দেওয়ার পর যদি মিষ্টিটা কম লাগে, সেক্ষেত্রে আপনারা চিনিটা দিয়ে নেবেন অল্প পরিমাণে। চিনি দিয়ে মিষ্টিটা পারফেক্ট করে নেবেন। এখানে আমি খোয়াটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুধ, যেই দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম। এখানে আমি 2 পেয়ালা পরিমাণ দুধ দিয়েছি। দুধ দিয়ে এবার এতে আমি সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিচ্ছি, যেটা জর্দার কালার হয়। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা একেবারে অপশনাল। আমি কালারটা সুন্দর হওয়ার জন্য এখানে কালারটা দিয়ে নিলাম। এবার আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। এবার যে ড্রাই ফ্রুটগুলো কেটে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নেব আমি। আর এখানে গোলাপ পানিও আমি দিয়ে দিচ্ছি 1 ছিপি পরিমাণ। আপনারা কেওড়া পানিটাও দিতে পারেন।
এবার ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর এটা কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে দেখুন। দুধটা দেওয়ার পর দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খুবই দারুণ হয় দুধটা দিলে। আবারও আমি উপর থেকে 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি এখানে। আর এটা কিন্তু একেবারে লাস্ট পজিশনে দিতে হবে, তবেই কিন্তু ফ্লেভার আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর একেবারে ঘিয়ের ফ্লেভারফুল হবে, ঘিয়ের গন্ধটা এতটা সুন্দর, এতটাই ফ্লেভারফুল হবে এটা যে পুরো বাড়ি সুগন্ধে ছেয়ে যাবে। আর খুবই টেস্টি হয় খেতেও, কিন্তু খাবার সময়তেও ঘিয়ের টেস্টটা দারুণ আসে। এভাবে আমি মাখা মাখা ভাজা ভাজা করে নিচ্ছি। আর দেখেই অবশ্যই বুঝতে পারছেন এটা কড়ার গা ছেড়ে দিয়েছে। এই দেখুন, আর কিন্তু কড়ার গায়ে লেগে যাচ্ছে না। এবার আমি নামিয়ে নেব। এবার এখানে একটা প্লেটের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এইভাবে ঘিটা আমি পুরো প্লেটটায় মাখিয়ে নেব। হালুয়াটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আমি নামিয়ে প্লেটের মধ্যে ঠান্ডা করতে দেব। এখানে একটা স্প্যাচুলার দিয়ে আমি এইভাবে প্লেন করে নিচ্ছি উপর থেকে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দেবেন। এখানে আমি চাপটা করে নিচ্ছি, আমি চৌকো শেপ দিয়ে নেব। আর এইভাবে প্লেন করে উপর থেকে আমি একটু ঠান্ডা হতে দেব এটা, তবেই কিন্তু কাটার সুবিধা হবে। একটু ঠান্ডা হয়ে গেলে এটা একটু টাইট হয়ে যাবে, তখন আমি এটাকে শেপ দিয়ে নেব। এভাবে আমি চাপটা করে নিয়েছি প্লেন করে। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব কিছুক্ষণের জন্য। আপনাদের কাছে যদি সময় না থাকে তাহলে কিন্তু ফ্রিজে রেখেও ঠান্ডাটা করে নিতে পারেন। এখানে আমার ঠান্ডা হয়ে গিয়েছে, আমি কিছুক্ষণ পর এটা কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নেবেন। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এটা খুবই নরম আর সফট হয়, আর খেতে খুবই মজার হয়, খুবই দারুণ। অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন বাড়িতে, খুবই হেলদি যেহেতু এটা মুগ ডালের আর ঘিও দেয়া আছে। এটা ছোট থেকে বড় বা বয়স্কদের জন্যেও খুবই উপকারী। আর চানা ডালের কিন্তু হালুয়া খুবই ক্ষতি করে, খেলে কিন্তু অনেকের স্যুট হয় না। আর এই মুগ ডালটা কিন্তু খুবই হেলদি আর খুব তাড়াতাড়ি হজমও হয়ে যায়। বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা হালুয়া। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সকলেই পছন্দ করবে। আর ভালো লাগলে রেসিপিটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।